দিতাম না তো সহজ পক্ষে যাবো না লেখা মাছ মার না মারতে লেগেব সত্যি করে দিব বাইক না এই মুন্সি গেল গেলাম উঠকে তলে মুন্সি উঠকে তলে লাগতেছে লাগতেছে সারাদিনে লাগতেছে দেখছি রে আগে জানলে আগে গুছু করে দিতাম বাইক কিনে যাম বাইক কে লাগে না দেখাই রে দাদা লাগাস টাকা ভরি দিয়ে লাগাইছে না আই এনে খালি তোলা হামবাইছে এখানে ননেকে আমি বুঝতে বিলের মতন মাছ বাজন আগে তো নেট দিতে মাছ এই যে কেটে খালি এটা বডি নাই ইয়া মুন্সি তো কইছে যে বডি বিলের বডি